তোমাদের সামনে যে ভেহিকলসগুলো তোমরা দেখতে পাচ্ছ আর এগুলো দেখে বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটা কি হতে চলেছে। আজকের ভিডিওটা হতে চলেছে একটি হ্যান্ড ড্রাইভিং একটি ভিডিও। এই ভেহিকলসগুলি আমি তোমাদের সামনে হ্যান্ড ড্রাইভ করব আর একটি নির্দিষ্ট পার্কিং জোনে গিয়ে পার্ক করে দেবো। তো চলো গাইস, আজকের আমার প্রথম ভেহিকলসটি হলো একটি ইন্ডিয়ান সিএনজি অটো রিক্সা। চলো এটাকে এখন ড্রাইভ করবো। ওয়াও গাইজ, ইতিমধ্যে আমার সিএনজিটি চলে এসছে আর চলে যাব পরের ভেহিকলসের কাছে। আর গাইজ, আমার সেকেন্ড ভেহিকলসটি হলো একটি ম্যাকুইন রেসিং কার। চলো আমি এখন এটিকে ড্রাইভ করব। ওয়াও গাইজ, দেখো আমার রেসিং কারটা ইতিমধ্যেই চলে এসছে আর চলে যাব আমি পরের ভেহিকলসের কাছে। আর গাইজ দেখো, আমার এখন যে ভেহিকলসটি আমি হ্যান্ড ড্রাইভ করব এটি হলো একটি জেসিবি। তো চলো আমি এখন এটিকে হ্যান্ড ড্রাইভ করব। ওয়াও গাইজ, দেখো আমার জেসিবিটিও চলে এসছে আর চলে যাব আমি পরের ভেহিকলসের কাছে। আর গাইজ, আমার পরের ভেহিকলসটি হলো একটি স্টিম 10 ইঞ্জিন। তো চলো আমি এখন এটিকে একটু হ্যান্ড ড্রাইভ করব। তো গাইজ দেখো, আমার স্টিম 10 ইঞ্জিনটিও চলে এসছে আর চলে যাব পরের ভেহিকলসের কাছে। ওয়াও গাইজ দেখো, আজকে আমার শেষ ভেহিকলসটি হলো একটি সুপার মোটর বাইক। তো এই বাইকটি আমার অনেক পছন্দের। তো চলো গাইজ, এখন আমি এটিকে হ্যান্ড ড্রাইভ করব। ওয়াও গাইজ দেখো, আমার প্রতিটি ভেহিকলস হ্যান্ড ড্রাইভ করে নিয়ে চলে এসেছি। তো এখন আমি চলে এগুলো তোমাদের সামনে ইন্ট্রোডিউস করে দিই। তো আজকে আমার প্রথম যে ভেহিকলসটি হলো একটি ইন্ডিয়ান সিএনজি অটো রিক্সা। আর আমার সেকেন্ড ভেহিকলসটি হলো এটি ম্যাকুইন রেসিং কার। আর এটি হলো একটি জেসিবি কার। এটি হলো স্টিম 10 ইঞ্জিন। আর গাইজ দেখো, এই শেষ ভেহিকলসটি হলো একটি সুপার মোটর বাইক। তো গাইজ আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, বাই বাই।